বৃষ্টিপাত ও এ থেকে সৃষ্ট সাময়িক বন্যায় বাধাগ্রস্ত হচ্ছে দেশের অধিকাংশ নৌরুটের যান চলাচল। বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চলের মানুষ পড়েছেন বিপাকে। অতিরিক্ত জোয়ারে অ্যাপ্রোচ সড়ক ভেঙে যাওয়ায় বন্ধ রয়েছে ভোলা লক্ষ্মীপুর রুটের ফেরি চলাচল। ভোলার সাথে লক্ষ্মীপুর, ঢাকা, চট্টগ্রাম সহ ২১ জেলার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফেরি কর্তৃপক্ষ জানিয়েছে, বুধবার বিকেলে তীব্র জোয়ারের কারণে ভোলা লক্ষ্মীপুর রুটের ভোলা অংশের ফেরিঘাটের অ্যাপ্রোচ সড়কটি ক্ষতিগ্রস্ত হয়। বৃহস্পতিবার সকালে একইভাবে জোয়ারের চাপে সড়কটি ভেঙে যাওয়ায় বন্ধ হয়ে যায় ফেরি চলাচল। ঝালকাঠিতে সারাদিন ধরে বৃষ্টি হয়েছে। বন্যার পানিতে ডুবে ঝালকাঠির কাঠালিয়ায় প্রাণ হারিয়েছে এক শিশু। আরিচা দৌলতদিয়া নৌরুটে ফেরি বা লঞ্চ চলাচল বন্ধ না হলেও নদীর পানি বাড়ায় কমে গেছে নৌযান। পটুয়াখালীর অভ্যন্তরীণ ৩টি রুট রাঙ্গাবালী, পটুয়াখালী ও কালীশুরিতে বন্ধ রয়েছে লঞ্চ চলাচল। বরগুনা, পটুয়াখালীর ১৩টি রুটে অধিকাংশ রুটে চলছে না নৌযান। নিম্নচাপের প্রভাবে পদ্মা নদীতে তীব্র ঢেউয়ের কারণে মাওয়া কাওড়াকান্দি নৌরুটে স্পিডবোট ও সাধারণ লঞ্চ চলাচল বন্ধ। নদীর দুই পারে সারাদিন কয়েকশো যানবাহন আটকা পড়ায় চরম দুর্ভোগের শিকার হয়েছেন অসংখ্য যাত্রী ও পরিবহন শ্রমিক। তবে রাতের দিক থেকে জ্যাম কিছুটা কমতে শুরু করে। ঢেউয়ের কারণে ভাসমান ডকইয়ার্ডও হুমকির মুখে পড়েছে বলে জানিয়েছেন বিআইডব্লিউটিসির কর্মকর্তারা। সাদিয়া মাহজাবিন ইমাম, এটিএন বাংলা।